তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আরেকটা স্মার্ট ওয়াচ আনবক্সিং করে দেখানোর জন্য। আপনার টোটালি ওয়াটারপ্রুফ এবং কি কলিং সিস্টেম আর 4G সিস্টেম দেখতে পাচ্ছেন। ওয়াটার রেসিস্ট্যান্ট GT2 4G ওয়াচ। সো ওয়াচটা আজকে আনবক্সিং করে দেখাবো। যারা যারা আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা না টেনে পুরোটাই দেখেন, তাহলে দেখতে পাবেন ওয়াচটা রাউন্ড সিস্টেম, দুটা বেল্ট আছে সাথে। সবাই সাথেই থাকেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওয়াচের কোয়ালিটিটা অনেক সুন্দর এবং কি আপনার বেল্টটাও অস্থির বেল্ট করছে, দেখতে পাচ্ছেন। এটা একটু স্টিল টাইপ। সাথে কি কি আছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। সাথে এখানে লেখা আছে চার্জার, এটা হলো চার্জার, আর এটা এক্সট্রা একটা স্ট্র্যাপ আছে। চার্জারটা ওয়্যারলেস না, নর্মাল সিস্টেম। সো ওয়াচটা হলো এটা। সো বন্ধুরা, এটা হলো স্মার্ট ওয়াচটা, দেখতে পাচ্ছেন ফিনিশিংটা এবং কি টোটালি মেটাল সিস্টেম। অ্যাপ্লিকেশনগুলো নর্মালি অ্যাপ্লিকেশনে সবগুলোই একরকম সেম হয়। চার্জারের কোয়ালিটি এরকম, চার্জার ওয়্যারলেস চার্জার না, নর্মাল চার্জারই। আর দেখতে পাচ্ছেন ওয়াচের ফিনিশিংটা অস্থির ফিনিশিং এবং কি এটা আপনার নেভার স্লিপ ডিসপ্লেটা স্লিপ করে না। প্রাইসটা হলো আপনার, এটা আপনার 10 বিডির মতো হয়। 10 বিডি 3-3.5 হাজার টাকা হয় বাংলাদেশের টাকায়। এটা ব্র্যান্ডেড ওয়াচ, আপনার GT2 কোম্পানি, নর্মাল চায়নার মতো না। চায়না হলেও আপনার কোম্পানিটা ভালো। সো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এটার সাথে গ্যারান্টি কার্ডটাও সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, সেটাও আছে সাথে গ্যারান্টি, উইথ গ্যারান্টি ইন্টারন্যাশনাল 1 ইয়ার।